হাই গাইস, আসসালামু আলাইকুম। কি খবর আপনাদের? আশা করি আপনাদের খবর ভালো। আপনাদের দোয়া আমার খবরও বহুত ভালো। আজকে আপনাদের জন্য আরও একটি ভিডিও নিয়ে আমি আসলাম, মাছ ধরার ভিডিও। আজকে দুদিন পর আবারও চলে এলাম আমাদের পুকুরিতে, সেখানে মাছ ধরতে। দেখেন, তিনজন পুকুরিতে নামছে মাছ ধরতে। দেখবেন পুরো ভিডিওটা, বহুত বড় বড় মাছ আমরা পেয়েছি আজকে, সেগুলো আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা বানাচ্ছি। প্লিজ সবাই দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন।